আপনাদের দেখাবো দক্ষিণবঙ্গের একটি জনপ্রিয় মাছ ফাঁসে মাছ। ফাঁসে মাছের দো পেঁয়াজি, অনেকে আবার এটাকে বলে ফাঁসে মাছের ভুনা। এখন আমি এখানে 8টা ফাঁসে মাছ নিয়েছি। এটা অনেক ফ্রেশ মাছ, এটা নদীর মাছ। আর যা যা লাগবে তা হলো রসুন পেস্ট, আদা পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ। প্রথমে আমি মাছগুলোকে ম্যারিনেট করব। এর জন্য আমি ব্যবহার করব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লবণ। আসলে ম্যারিনেট করার ক্ষেত্রে আপনারা অলওয়েজ একটু তেল ব্যবহার করবেন, তাহলে ম্যারিনেটটা ভালোভাবে হবে। একটু তেল নিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছ সহ তেলটাকে মশলা সহ মাখিয়ে নিব। এই মাছটা কিন্তু খেতে অনেক মজা। আপনি যেভাবে রান্না করেন অনেক টেস্ট হবে মাছটা। এরকম এই মাছটা আসলে আমাদের অঞ্চলে সবাই খুব পছন্দ করে। আমি সুন্দর করে মাখিয়েছি। এরকম করে 15 মিনিট রেখে দেব। প্যানটা বসিয়ে দিলাম, একটু গরম হবে। এই যে ম্যারিনেট করা মাছগুলো আমি এখন তেলে হালকা করে ভেজে নিব। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আপনাদের একটা জিনিস বলে দিচ্ছি, তেলের ভিতরে অল্প একটু লবণ দিয়ে দিলে আপনার মাছটা কখনো লেগে পড়বে না। এটা দিতে আমার নানু এটা ব্যবহার আমাকে শিখিয়ে দিয়েছে। নাড়িয়ে দিচ্ছি, আমি তেলটা গরম হবে। আমি এখন জালটা একটু কমিয়ে দিব, তারপরে মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অনেকটা, দেখেন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তারপরে মাছগুলো দিতে হবে। আমি সবগুলো মাছই একবারে দিয়ে দিচ্ছি। এখন মাছটা একটু ঢেকে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পরে মাছটা ওই পাশটা হয়ে গেলে আবার ঢাকনা তুলে অন্য পাশ দিয়ে দিব। 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন আমরা মাছগুলোকে একটু উল্টিয়ে দিব। হালকা ভাজছি কারণ আমার মাছটা অনেক ফ্রেশ ছিল। উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে দিয়েছি। এবার ওই পাশটা হবে। ঢাকনা দিয়ে 5 মিনিট ওয়েট করব। 5 মিনিট পর ফিরে আসলাম। আর মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে একটা বাটিতে উঠিয়ে নেব। মাছগুলোকে আমি
তুলে নিলাম। আমি আরেকটু তেল দিয়ে দিব, তেলটা একটু কমে গেছে, সামান্য তেল দিলাম। এক কাপ পেঁয়াজ কুচি, 3-4টা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু বাদামি কালার করে ভেজে নিব। আমার পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গিয়েছে। আমি এবার একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে মশলাগুলো দিয়ে দিব। অনেকে আবার তেলের উপর মশলাটা দেয়, কিন্তু আমি পানি দিয়ে তারপর মশলাটা দিই, তাহলে মশলাটা পড়ে না, আর মশলাটা এই পানিতে মশলাটা কষানো হয়ে যাবে। এখন আমি দিব আদা বাটা, 1/2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। জালটা একটু বাড়িয়ে দেব, দিব। যেহেতু আমি মাছ মাখানোর সময় হলুদ মরিচের গুঁড়া দিয়েছিলাম, তাই এখন অল্প করে ইউজ করব। অল্প করে 1/2 টিস্পুন হলুদ, 1/2 টিস্পুন মরিচ, লবণ, জিরা, ধনিয়া। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন একটু পানি দিব, অল্প পানি দিব, দিয়ে মশলাটা কষিয়ে নিব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই, মশলাটা ভালোভাবে কষানো হবে। আমার মশলাটা পুরো ভুনা হয়ে গেছে। দেখেন মশলাটা কেমন ভুনা হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি মাছের জন্য যে পানিটা দরকার সেই পানিটা দিয়ে দেব। আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু গরম হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। পানিটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এটা কিন্তু অনেক মজার একটা মাছ, আপনারা যারা না খেয়েছেন অবশ্যই ট্রাই করবেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পরে দেখেন কালারটা কত সুন্দর আসছে। মাছগুলো আমি একটু উল্টিয়ে দেব। এগুলো উল্টানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। এই সময় আমি জালটা একটু কমিয়ে দিব। জালটা একটু কমিয়ে দিচ্ছি, ঢাকনাটা তুলে ফেলবো। আমার মাছটা পুরোপুরি হয়ে গেছে। অনেক সুন্দর একটা কালার এসেছে, ফ্লেভারটা অনেক সুন্দর। আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এটা হলো টালা জিরার গুঁড়া।
ফ্লেভারের জন্য মাছটা এখন চুলাটা আমি বন্ধ করে দেব এবং মাছটা নামিয়ে ফেলবো। কতক্ষণ উঠছে না কেমন লাগে। মাছগুলোকে আমি গরম গরম পরিবেশন করলাম। দেখেন কত সুন্দর কালার এসেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। এটা গরম গরম ভাতের সাথে খেলে অনেক টেস্ট হবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।